ওয়েলকাম টু পিয়ালিস গুরুকুল। আজকে আমি যে টপিকটা নিয়ে ডিসকাস করতে চলেছি, মানে যে ভিডিওটা নিয়ে স্টার্ট করতে চলেছি, সেই ভিডিওটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। জানাটা খুব দরকার। বিশেষ করে মায়েদের জানাটা দরকার, কারণ তাহলে বাচ্চাদেরকে তাহলে সঠিক উচ্চারণটা শেখাতে পারবে। তো সঠিক উচ্চারণটা কি সেটার আমি তিনটে ভাগে ভাগ করেছিলাম। একটা হচ্ছে ফনিক সাউন্ডস, মানে আমি নলেজ অফ সাউন্ডসের মধ্যে, নলেজ অফ ইংলিশের মধ্যে আমি দিয়েছিলাম সাউন্ডস অফ ইংলিশের মধ্যে যে 44 সাউন্ডস হয়। ওকে, সো 44 সাউন্ডসের মধ্যে আমি একটা ভিডিওর মধ্যে দিয়েছি যেটার মধ্যে আছে আপনার 8 ডিপথং সাউন্ডস, ঠিক আছে। আর একটার মধ্যে আছে আপনার 20 ভাওয়েল সাউন্ডস। এবার তো পড়ে রইল কনসোনেন্ট সাউন্ডস। তো কনসোনেন্ট সাউন্ডসকে আমরা আবার দুভাগে ভাগ করব। একটা হচ্ছে 15 ভয়েসড কনসোনেন্ট আর একটা হচ্ছে 9 ভয়েসলেস কনসোনেন্ট। তো এবার ভয়েস কনসোনেন্ট আর ভয়েসলেস কনসোনেন্টটা কি, এটা আপনাদের জানাটা খুব দরকার। কারণ এই টিপথংস যেটা আমি বলেছিলাম, যেটাতে আমাদের জিভটাকে বেন্ড করে ভেতর দিকে ঢোকাতে হয়, সেই ধরনের উচ্চারণ করতে গেলে আমরা এই ডিপথং সাউন্ড, সেই ধরনের উচ্চারণকে ডিপথং সাউন্ড বলা হয়। আর ভাওয়েল সাউন্ডস তো আমরা পেয়েছি যেটা আমরা ইজিলি ফ্লো করি উইদাউট এনি হেল্প, অন্য কোনো ওয়ার্ডের লেটারের সাহায্য ছাড়াই আমরা যে সাউন্ডগুলোকে বলতে পারি সেগুলো হচ্ছে ভাওয়েল সাউন্ডস। এবার পড়ে রইল হচ্ছে কনসোনেন্ট সাউন্ডস। সো দুটোই কনসোনেন্ট, কিন্তু দুটো কনসোনেন্টের মধ্যে উচ্চারণের ডিফারেন্স আছে, আলাদা আলাদা উচ্চারণ হয়। তো সেই কনসোনেন্ট সাউন্ডগুলোকে নিয়ে আজকে ডিসকাস করতে চলেছি। তার আগে শুরু বলে দিই, যদি আমার ভিডিওটা পছন্দ হয় তাহলে প্লিজ এন্ড অবধি দেখবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর একটু লাইকও করে দেবেন। তাহলে আমি আরও বেশি এনার্জি পাই আপনাদের নেক্সট ভিডিও রেডি করার জন্য। আমি জানি আমি আপনাদের আস্তে আস্তে এই জায়গাটা অর্জন করতে পারবো, জানি সময় লাগে এসব করতে, কিন্তু আমি এটাও জানি যে আমি যদি আপনাদেরকে ঠিক তথ্য দিতে পারি, ঠিক জায়গায় নিয়ে যেতে পারি, তাহলে আশা করি আপনাদের ভালোবাসাটা আমি পেতে পারবো। সো স্টার্ট করছি ভিডিওটা। তো আজকে হচ্ছে ভয়েস সাউন্ড, যেটা আমি বললাম 15 সাউন্ড, আর ভয়েসলেস সাউন্ড যেটা হচ্ছে 9 সাউন্ড। তো ভয়েস সাউন্ড কাকে বলে আগে এটা জানাটা দরকার, তারপরে তো আপনাদের এক্সাম্পল দিয়ে সেটা বোঝানো হবে। তো ভয়েস সাউন্ডটা কি? ভয়েস সাউন্ড হচ্ছে সেই সাউন্ডগুলো, ভয়েস কনসোনেন্ট সাউন্ড, সেই কনসোনেন্ট সাউন্ড হচ্ছে যেগুলোতে আমরা ভোকাল কর্ডকে ইউজ করছি, মানে আমরা গলার ওপরে প্রেশার দিচ্ছি, গলার ওপরে প্রেশার দিয়ে দিয়ে আমরা মুখ অবধি আনছি। তো গলার ওপরে শুধু প্রেশার দিচ্ছি না, তার সাথে সাথে একটা ভাইব্রেশনও তৈরি হচ্ছে। সেই ভাইব্রেশন ওয়ার্ডগুলো আর যেগুলো গলার ওপরে প্রেশার দিয়ে বলছি সেইগুলোই হচ্ছে ভয়েস সাউন্ড। তো ভয়েস সাউন্ড আমরা 15টা পাই কনসোনেন্টে। আর হচ্ছে ভয়েসলেস সাউন্ড, যেটা আমরা 9টা পাই, সেটাতে আমরা গলার কোনো প্রেশার দিচ্ছি না, দিয়ে ওপরে আনছি না, আমরা ডাইরেক্ট টাঙের সাহায্যে আমরা বলছি, উইদাউট এনি প্রেশার, কোনো প্রেশার ছাড়াই আমরা জিভের সাহায্যেই বলে দিচ্ছি, প্রেশার ছাড়াই। তো এই 15টা সাউন্ড আগে জানবো, তারপরে 9টা সাউন্ড জানবো। তো 15টা সাউন্ড কি? 15টা সাউন্ড হচ্ছে, ফার্স্ট হচ্ছে দেখুন ব। ব দেখুন, ব বলতে গেলে আমরা কিন্তু গলার প্রেশার দিচ্ছি, আপনারা নিজেরাই বলে দেখবেন, পেয়ে যাবেন। তারপর হচ্ছে ড, দেখুন ড কেও প্রেশার দিচ্ছি গলার, তার সাথে একটা ভাইব্রেশনও আসছে। তারপরে গ, গ কেও একটা প্রেশার দিচ্ছি। জ, জ কেও একটা প্রেশার দিচ্ছি। ল, ল কেও একটা প্রেশার দিচ্ছি। ম, ন, ন, র, স, থ, ভ, व, य, জি। সো এই লেটার্সগুলো কিন্তু আমাদের গলার ওপরে প্রেশার পড়ে, তো সেগুলোকেই বলে হচ্ছে ভয়েস সাউন্ড। তো 44 সাউন্ডসকে আমি পুরো ভাগ করে দিয়েছি ভিডিওর মধ্যে, যাতে আপনাদের এই 44 সাউন্ডসকে নিয়ে একটা ভয় আছে মনের মধ্যে, বাবা এতগুলো সাউন্ডস আমি বাচ্চাকে শেখাবো কী করে। একদমই নয়, আপনারা একটু একটু করে বাচ্চাকে শেখাবেন, একটু একটু করে। তার আগে আপনাদের তো জানতে হবে যে 44 সাউন্ডসকে কীভাবে ভাগ করা হয়েছে, তাই না?
তো এটা হলো আপনার ভয়েস সাউন্ড। এবার হচ্ছে ভয়েসলেস সাউন্ড। ভয়েসলেস সাউন্ড যে 9টা বললাম, যেটার মধ্যে আমাদের গলার কোনো প্রেশার লাগে না, শুধু টাঙ্গের সাহায্যে আমরা বলতে পারি, আর ইয়ারও পাস করে, হাওয়াও পাস করে ওখান দিয়ে, ফ্রিলিভাবে বলি। দেখুন, ছ, গলা লাগলো লাগলো না, ফ, ক, প, শ, শ, ট, থ। সো এইরকম টাইপের ওয়ার্ডসগুলো হচ্ছে আপনার ক তো দিয়েছি, হ্যাঁ ঠিক আছে, ট, হ, শ, আচ্ছা হও একটা আছে। সো দিস আর অল 9 words and these are 15 words, 15 letters and these are 9 letters। এই 9টা লেটার্স আর এখানে 15টা লেটার্স হচ্ছে একটা ভয়েস কনসোনেন্ট সাউন্ড আর একটা হচ্ছে ভয়েসলেস কনসোনেন্ট সাউন্ড। তো এটার ব্যাপারে এবার জানতে পারলেন, পরিষ্কার বোঝা হয়ে গেল। এইবার হচ্ছে আমি কিছু এক্সাম্পলস দেখাবো যেটা থেকে আপনারা আরও ক্লিয়ার হতে পারবেন। সো এটা আমি এবার সাইডে রাখছি। এবার আমি এখান থেকে 15 ভয়েসলেস সাউন্ডকে, 15 আর 9 24 ভয়েসলেস সাউন্ডকে আমরা আজকে শিখব। যেমন বি, ব, বল, হবি, হার্ব, ড, ডগ, অ্যাড, প্লেড, জ্যাম, fudge, danger, green, hug, league, video, move, off, this, with, mother, has, cozy, zebra। দেখুন সব কটা ওয়ার্ডকে আপনি যদি আমি এখানে পাশাপাশি দিয়ে দিয়েছি কোনটার কি উচ্চারণ আছে সেটা, মানে সব কটা ওয়ার্ডকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটাতে আপনাকে কিন্তু গলার ওপরে প্রেশার দিতে হচ্ছে, প্লাস একটা ভাইব্রেশনও ক্রিয়েট হচ্ছে। ভিজুয়াল, টেলিভিশন, ম্যান, ল্যাম্প, টামি, নো, ফানি, নাইফ, সিং, আঙ্কেল, অ্যাংরি, ইয়েস, অনিয়ন, লাইট, feel, smelly, right, berry, wrong, win, one, where। এটা হলো আপনার 15 ভয়েস সাউন্ড। যদি স্ন্যাপশট নিতে চান তাহলে নিতে পারেন, আমি এইভাবে রেখে দিচ্ছি। ওকে, নেক্সট হচ্ছে 9 ভয়েসলেস সাউন্ড। তো ভয়েসলেস সাউন্ডটা আমি আবার বলে দিচ্ছি একবার, সেটার মধ্যে হচ্ছে আপনার গলার কোনো প্রেশার লাগবে না, জাস্ট টাঙের সাহায্যেই বলতে, মানে জিভের সাহায্যেই বলতে পারবেন, আর আপনার ওখান দিয়ে দেখবেন ইয়ারও ফ্লো করছে, মানে হাওয়াও পাস করে ওর মাঝখান থেকে। সো পেন, জাম্প, হপিং, টেবল, লিটল, ওয়াচড, চিপ, চেয়ার, কি, car, luck, fire, laugh, phone, thick, teeth, see, city, notice, shop, nation, special, house, hungry, who। তো এই ওয়ার্ডসগুলো যেগুলো আমি এক্সাম্পলস দিয়েছি তার পাশে তার উচ্চারণটাও দিয়েছি, এটা থেকে আপনারা ইজিলি বাচ্চাকে শেখাতে পারবেন যে এইগুলো সাউন্ডগুলোতে তোমাদের প্রেশার লাগে না। সো আশা করছি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকনটাও প্রেস করবেন। আজকের জন্য ধন্যবাদ।